মা আমি আইসা পড়ছি। আরে এটা কি হলো? জুতাটাই ছিঁড়ে গেল। এখন কি করা যায়? আমার কাছে তো টাকা নেই। আইডিয়া পেয়ে গেছি, এখন আমাকে কিছু একটা করতে হবে। এই তো সুতার কাপড় পেয়ে গেছি, এটা দিয়ে হয়ে যাবে। এই তো আমাদের জুতাটা সেলানোর জন্য সবকিছু আনা হয়ে গেছে। এখন তাড়াতাড়ি জুতাটা সেলাই ফেলি। প্রথমে কাপড়টা মাপ দিয়ে কেটে নিই। এই তো কাপড় নেওয়া হয়ে গেছে, এখন তাড়াতাড়ি সুতাটা নিয়ে নিই। এবার এই কাপড়টা জুতার সাথে লাগিয়ে দিই। তারপরে বন্ধুরা খুব খারাপ লাগে যখন এত কষ্ট করার পর তোমরা লাইক সাবস্ক্রাইব করো না। আজকে করে দিও প্লিজ। এই তো আমাদের জুতা এখন মেরামত করা হয়ে গেছে। এখন পরে দেখি তো, ওয়াও জুতা ঠিক হয়ে গেছে। এখন তাড়াতাড়ি মার কাছে যাই।